এটা হইলে কি আমরা যাত্রাপুর রোড আর ও হইলে কি আমরা অন্তবোদ্দারের বাড়ির গেইটি দিক গিয়ে মাছ ধরের। আচ্ছা এবারটা হইলে কি মাছ কয়টা পাইছো ভাই? 8-10টা। আচ্ছা আচ্ছা ডুবি দিবা, খেয়াল করি আডিও। আচ্ছা এই লোক আমরা যাত্রাপুর রোডের অবস্থা। ইয়া মালিক জাল লইয়া খানো যাইতে রে বা মাছ মারা আপনি কি তা ফিশারম্যান সম্প্রদায়ের মানুষ নেই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মাছ পাইতাই না यार। ও স্যার মান্না স্যার নি কিতা করতা? তোমার বাড়িতে কেমন জল ঢুকছে ভাই? তুমি আর এক মাস্টার জলে ভাইয়া গেলে গিয়ে বহুত আছেন, যাও কি না ভাইয়া? আর তুমি ত্রিপুরার দিকে এই অন্য জলে ডুবো রায়নি। শাবাশ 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 কিতা করতা यार। আচ্ছা আচ্ছা কিন্তু পানি দেখলাম কিছু কষ্ট লাগে, কিছু তো আর কিছু নাই। মাছ বহুত বেকার বেতন দিবা। তোমার মাছ গেছে না? একটা খবর আছে নাই, মাছ নাই, মাছ নাই। কিন্তু ওখানে হইতা মাছ মাছ হবাজ মারি আর আমাদের রাত্রা জল স্পিড আছে বা বলিয়া